হাই ফ্রেন্ডস, তোমাদের সাথে আজকে একটা ভালো লাগা ভিডিও শেয়ার করব। তোমরা বলেছিলে নতুন ফ্রিজ আনলে তোমাদের সাথে শেয়ার করার জন্য। আমি তোমাদের সাথে আমার আজকে নতুন ফ্রিজটা শেয়ার করতে যাচ্ছি বন্ধুরা। তার সাথে টুকিটাকি থাকছে, কিন্তু মেইনলি আমি তোমাদের সাথে আমার নিউ ফ্রিজ শেয়ার করতে চলে এসেছি। এভান্টি রেফ্রিজারেটর নো ফ্রস্ট। তোমরা সবাই জানো নো ফ্রস্ট মানে বরফ জমবে না, সেটা বলা হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি তোমরা প্রত্যেকে আল্লাহর রহমতে ভালো আছো। তাহলে বন্ধুরা, আমার আজকের ভিডিওতে থাকছে প্রথমত আমার নতুন ফ্রিজ, আর তারপর টুকিটাকি থাকছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখো এখানে লেখাই আছে নো ফ্রস্ট, যেটা আমি একটু আগে বলছিলাম যে এটা বরফ জমবে না আর কি, আইস হবে না। তারপর দেখতে পাচ্ছ এটা ডাবল ডোরের একটা ফ্রিজ। ডাবল ডোরের ফ্রিজ আমি ডোরটা খুলে রেখে তোমাদেরকে দেখাচ্ছি। এবং আমি আসলে চেয়েছিলাম জিনিসপত্র রাখার পরেও তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করার জন্য, বাট এই মুহূর্তে মনে করতে পারছি না আমি সব জিনিসপত্র গুছিয়ে রাখার পরে আমি ভিডিও করেছি কিনা, কারণ আজকে অনেক কাজ করতে হয়েছে। আজকে আমার হাজব্যান্ডও অনেক হেল্প করেছে আমাকে। জাজাকাল্লাহু খায়রান ফর হিম। আমিন। যথেষ্ট আজকে তার কাছ থেকে হেল্প পেয়েছি, আলহামদুলিল্লাহ। যাই হোক, প্রথম দেখে নিলে তোমরা আমার এমটি নিউ ফ্রিজ। আর ফ্রিজটা ভালো লেগেছে। বাড়িওয়ালা ভাই ভাবি আমাদেরকে, আমি যখনই যেটা আমার দরকার হয় খুব ভালো কোম্পানি দেখে কিনে দেন। তাদের জন্য জাজাকাল্লাহু খায়রান। আমিন। সেই সাথে আজকে যা রান্না করেছি তার কোনো রেসিপি না, রান্নাটা যখন করেছি তোমাদের সাথে চিন্তা করলাম ভিডিওটা দিয়ে সে কতদিনই 2 থেকে 3 মিনিট, 3.5 মিনিটের ভিডিও দেওয়া হয় বা 5-6 মিনিটের ভিডিও দেওয়া হয়। সেই জন্য ভাবলাম যে একটু রান্নাটাও দিয়ে দেই, বাট সব দিতে পারিনি। আমি আরও ভাজি করেছিলাম, 2 রকম ভাজি করেছিলাম, সেটা দেওয়া হয়নি, শুধু মাছ মাংসটা দিয়েছি। আর তোমরা ভিডিও দেখতে থাকো, জানতে পারবে ভিডিওতে কি কি আছে। আমি পপ শিল্পী ফেরদৌস ওয়াহিদ, মনে হয় সেই আগের দিনের মানুষ থেকে শুরু করে নিউ জেনারেশন পর্যন্ত এমন কেউ নেই যে ফেরদৌস ওয়াহিদের নাম তোমরা জানো না। ও হচ্ছে হাবিবের বাবা, হাবিব ওয়াহিদের বাবা। উনি ভীষণ রকম ভালো গান গাইতেন, যেটা সবাই ছোটো বড়ো সবাই খুব পছন্দ করত। আমি তারই একটি গান আজকে তোমাদেরকে শোনাবো। তোমরা বন্ধুরা ভিডিওটা দেখো আর গান এনজয় করো, যদি তোমাদের ভালো লাগে আর কি। আগে যদি জানতাম তবে মনে ফিরে চাইতাম, এই জ্বালায় আর প্রাণে সহে না। ও মনরে কিসের তরে রয়ে গেলি তুই। ও মনরে কিসের তরে রয়ে গেলি তুই। আগে যদি জানতাম তবে মনে ফিরে চাইতাম, এই জ্বালায় আর প্রাণে সহে না। বলেছিলি তুই যে আমায়, আমি নাকি ভুলে যাব, ভুলে আমি ঠিকই তো যেতাম। পোড়া মন তোরই কথা বারে বারে বেজে উঠে, পোড়া মনে তোরই কথা বারে বারে বেজে উঠে। তাই তো তোকে আর ভোলা হলো না রে, এই জ্বালায় আর প্রাণে সহে না। আগে যদি জানতাম তবে মনে ফিরে চাইতাম, এই জ্বালায় আর প্রাণে সহে না রে, এই জ্বালায় আর প্রাণে সহে না। জানি না কেন যে আমায় একা ফেলে চলে গেলি, ভুলেও কি মনে পড়ে না।
তোরই মতো কোনো দিন আমিও যে ভুলে যাব, তোরই মতো কোনো দিন আমিও যে ভুলে যাব। তবু এই জ্বালায় আর প্রাণে সইব না রে, এই জ্বালায় আর প্রাণে সহে না। আগে যদি জানতাম তবে মনে ফিরে চাইতাম, এই জ্বালায় আর প্রাণে সহে না, এই জ্বালায় আর প্রাণে সহে না। ও হো মোহন রে, কিসের তরে রয়ে গেলি তুই? ও হো মোহন রে, কিসের তরে রয়ে গেলি তুই? আগে যদি জানতাম তবে মন ফিরে চাইতাম, এই জ্বালায় আর প্রাণে সহে না, এই জ্বালায় আর প্রাণে সহে না। এবার তোমরা যেটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা দেখে কি মনে হচ্ছে? মনে হচ্ছে মুড়ি, তাই না? অবভিয়াসলি এটা মুড়ি, কিন্তু এই মুড়িটা চাল দিয়ে করা না, এটা হচ্ছে কর্ন দিয়ে তৈরি মুড়ি। আর এখানে দেখতে পাচ্ছ গিটস দোসা। গতকাল আমরা একটা ইন্ডিয়ান স্টোরে বাজার করেছিলাম, সেইখান থেকে আমি এটা কিনে নিয়ে এসেছি। মানে এটাতে সব দেওয়া আছে কী করে বানাতে হবে। গিটস দোসা যখন আমি এটা বানাবো, আমি ইনশাল্লাহ চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর দোসাটা খেতে কিন্তু অনেক মজা। আমরা বাংলাদেশে থাকতে প্রায় গুলশানে যে আমরা খেতাম, আমার ছেলে, ওর বাবা, আমি, মানে আমাদের খুব পছন্দের খাবার ছিল এই দোসাটা। আসলে আমি বানাতে পারি না, সেজন্য কালকে ইন্ডিয়ান স্টোরে দেখতে পেয়ে কিনে নিয়ে চলে এসেছি আর তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আশা করছি দোসা বানানোর ভিডিওটা ইনশাল্লাহ তোমরা পাবে। আর এখানে মেবি লেখা আছে, মানে 8 পিস দোসা হবে এখানে। এই প্যাকেটে যা আছে সেই উপকরণ দিয়ে 8টা দোসা বানানো যাবে, মানে মোটামুটি একেবারে এনাফ 3 জনের জন্য। দেখা যাক, আগে তো বানাই, তারপর দেখা যাবে কি হলো। হ্যাঁ বন্ধুরা, তাহলে এই তো তোমাদের সাথে আজকে টুকিটাকে শেয়ার করলাম, নতুন ফ্রিজ শেয়ার করলাম, ফেরদৌসাদের গান শেয়ার করলাম। আর যখন বাজারে যাচ্ছিলাম একেবারে সন্ধ্যা ছুঁই ছুঁই, ভিডিওটা দেখে বুঝতে পারছো যে একটু ডার্ক দেখাচ্ছে, কারণ গাড়ির মধ্যে কোনো লাইট ছিল না। যখন বাজারে যাচ্ছিলাম তখন হঠাৎ করে আর কি মনে হলো যে একটু ভিডিও করি, তখন আমি মোবাইলটা অন করে নিয়েছি আর ভিডিওটা করেছি। আলো নেই বলে হয়তো পর্যাপ্ত আলোর অভাবে মানে চেহারাগুলো একটু ডার্ক চলে এসেছে। ওকে বন্ধুরা, সবাই ভালো থেকো। থ্যাঙ্কস ফর ওয়াচিং বন্ধুরা। তোমরা পাশে থেকে সবসময় ভিডিও দেখো বলেই আমরা ভিডিও দেওয়ার মতো অনুপ্রেরণা আমরা খুঁজে পাই আর কি। এভাবে আশা করছি সবসময় পাশে থাকবে, আর আমিও ইনশাল্লাহ তোমাদের পাশে থাকবো, এই প্রতিশ্রুতি দিচ্ছি। তাহলে সবাই ভালো থেকো, আমাদের জন্য দোয়া করো। Take care my friends and family. Have a good day to everyone.